সর্দি কাশির মহা ঔষধ মাত্র একদিন পান করলেই চলে যাবে সর্দি কাশি গলা ব্যথা হাঁপানির সমস্যা। হাই এভরিওয়ান, শাহানা ব্লগ থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই পাতাটাকে সকলেই চিনি, পরিচিত একটি পাতা, সব জায়গায় পাওয়া যায়। শরীরের জন্য যদি অনেক ধরনের পাতা ভালো বলে বিবেচিত হয়, কিন্তু এখানে যে পাতার কথা বলা হচ্ছে বা দেখানো হচ্ছে সেই পাতাটি বিশেষ করে অনেক রোগের সমাধান করে থাকে। অলরেডি আমরা সকলেই জানি অনেক উপকারে আসে এই পাতা, বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে পারবেন। পরিচিত একটি পাতা তুলসী পাতা। এই পাতা চুলের যত্নে, ত্বকের যত্নে, শরীরের যত্নে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। তুলসী সুস্বাদু চাই তৈরি হয় না, রস দিয়ে সিরাপও তৈরি করা হয়। আজকাল বাজারে যে তুলসী সিরাপ পাওয়া যায় সেখানে কিন্তু তুলসী রস দেওয়া থাকে। আপনি যদি ঘরোয়া উপায়ে রসটা তৈরি করে খেতে পারেন, হাঁফানি, শ্বাসকষ্ট, ঠান্ডা জাতীয় সমস্যা দূর হয়ে যাবে। সর্দি কাশি, গলা ব্যথা এবং জ্বর উঠলে যে ব্যথা অনুভব হয়, মাথা প্রচণ্ড ব্যথা হয়, ঘুম কম হয়, ঘুম ভালো করার জন্য এই পাতা বিশেষভাবে ভূমিকা রাখে। তুলসীকে বলা হয় ঔষধি গাছ। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি, জিঙ্ক এবং আয়রন, এগুলি বিশেষভাবে পাওয়া যায়। আপনি যদি আপনার শরীরে ডায়াবেটিসের লক্ষণ দেখতে পান তাহলে তুলসী খাওয়ার আপনার জন্য উপকারী হতে পারে। অনেক গবেষণা অনুসারে তুলসী রক্তের শর্করা মাত্রা কমাতে অনেক ভূমিকা রাখে, জয়েন্টের ব্যথা কমাতে অনেক সাহায্য করে। তুলসীর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য জয়েন্টের ব্যথা থেকে মুক্তি দেয়। 1 কাপ জলে তুলসী পাতার চা পান করাও খুব ভালো বলে অনেক প্রমাণিত হয়েছে। এটি মানসিক চাপও কমায়, ঘুম ভালো করে, ওজন কমাতে এবং কোলেস্টেরল কমাতেও তুলসী উপকারী প্রমাণিত আছে। এতে এমন বৈশিষ্ট্য রয়েছে যা খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমায় এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়ায়। পেটের জন্য তুলসী ভালো, এটি পাকস্থলীতে উপস্থিত অ্যাসিড কমায়, যা পেট সংক্রান্ত অনেক সমস্যা উপশম দেয়। অ্যাসিডিটি এবং বমি বমি ভাব অনুভব করলেও তুলসী খাওয়া যেতে পারে। অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য সমৃদ্ধ তুলসী ভাইরাল রোগ এবং ঠান্ডা ও ফ্লুর মতো সংক্রমণ নিরাময় করে, তাই এটি আরোগ্যের গুণে পরিপূর্ণ বলা হয়। যাদের প্রচুর পরিমাণে গলা ব্যথা বা কাশি আছে, কুসকুসে কাশি দূর করার জন্য 100% কাজ করবে। আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনি চাইলে হামানদিস্তায় তেঁতু করে রসটাকে নিয়ে নিতে পারেন। শিলপাটায় ভালোভাবে বেটে যদি আপনি রসটা নিতে পারেন আরও বেশি ভালো উপকার পাওয়া যায়। বা আপনি সরাসরি পেস্টটাও খেয়ে নিতে পারেন পানি দিয়ে গুলিয়ে, যেভাবেই খান না কেন অনেক বেশি ভালো উপকার পাবেন। এটার সঙ্গে সর্দি কাশি দূর করার জন্য আরও একটি উপকরণ মেশানো যেতে পারে, সেটা হচ্ছে মধু। মধু ব্যবহার করলে যেমন উপকার পাওয়া যায়, তেমনি খেলেও ঠান্ডা জাতীয় যে কোনো ধরনের সমস্যা চলে যায়। তুলসী পাতার মতোই মধুর বিশেষ উপকারিতা রয়েছে, যা বলে শেষ করা যাবে না। আমি চিপে চিপে রসটা নিয়ে নিচ্ছি, আপনি চাইলে এই পেস্টটা সহই খেয়ে নিতে পারেন। পেস্টটা আবার মুখেও ব্যবহার করতে পারেন যে কোনো ধরনের দাগ দূর করার জন্য। অন্য আরেকটি ভিডিওতে দেখাবো কিভাবে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করলে অনেক বেশি ভালো উপকার পেতে পারেন। 1 চা চামচ পরিমাণ আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন, ঠান্ডা জাতীয়, গলা ব্যথা, যে কোনো ধরনের সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করবে। আবার ঘুম ভালো করার জন্য রাতে ঘুমাতে যাওয়ার আগেও যদি 1 চা চামচ পরিমাণ মধুর সঙ্গে খেতে পারেন, কুসকুসে কাশি দূর হবে, সেই সঙ্গে ঘুম ভালো হবে। 5 বছরের শিশু থেকে শুরু করে আপনি বৃদ্ধ বয়সের লোকদেরকেও খাওয়াতে পারবেন। এটার সঙ্গে বাচ্চাদের খাওয়ালে একটু পানি মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, সরাসরি রস না খাওয়াই একটু পাতলা করে খাওয়াবেন। আর বয়সে যদি 12 থেকে 14 বা 15 হয়, সরাসরি রসটাকে আপনি খাওয়াতে পারবেন। সাথে টেস্ট বাড়ানোর জন্য মধু দিতে পারেন। শুধু টেস্ট না, মধু কিন্তু ঠান্ডা জাতীয় বা ব্যথা জাতীয় যে কোনো সমস্যা দূর করতে অনেক সাহায্য করে। মধু যেরকম একটু তিতভাব সরাবে, তেমনি অনেক উপকারও পাওয়া যাবে। ভরপুর 1 চা চামচ পরিমাণ প্রতিদিন খেতে পারলে যাবতীয় সমস্যা থেকে রেহাই পেতে অনেক সাহায্য করবে। যাদের সর্দি কাশি সারা বছর লেগে থাকে তারা তুলসী একটি গাছ সবসময় বারান্দায় লাগানোর চেষ্টা করবে। বাড়ির যে কোনো আঙ্গিনায় এই একটি মাত্র তুলসী গাছ রাখলে অনেক রোগের সমাধান থেকে রক্ষা পেতে পারবেন। অনেকে মনে করি শুধু হিন্দুদের বাড়িতে তুলসী গাছ থাকে, কিন্তু না, মুসলমানদের জন্য বিশেষভাবে উপকার করে এই তুলসী গাছ যদি বাড়িতে রাখতে পারেন। তারা পূজা করে, আমরা হয়তোবা শরীর, ত্বক বা চুলের যত্নে ব্যবহার করব, খেয়ে অনেক উপকার পাওয়া যায়। অবশ্যই এই তুলসী রস খাওয়ার অভ্যাসটা করবেন, রেগুলার খেলে যে কোনো ধরনের সমস্যা দূর হয়ে যাবে।
আশা করছি আজকের ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকার আসবে, তাই ভালো একটি কমেন্ট করবেন, ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।